হ্যালো ফ্রেন্ডস, নিউ হরাইজন ইন হোমিওপ্যাথি চ্যানেলে ইউটিউবের সমস্ত দর্শককে আবার একবার স্বাগত জানাই। আমি ডক্টর অম্বুজকান্তি সাহা আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। কাশি শব্দটার সঙ্গে আমরা প্রত্যেকেই ওতপ্রোতভাবে জড়িত। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার যখন তখন কাশি হয় না। একেবারে শিশু থেকে আরম্ভ করে সব বয়সের স্ত্রী পুরুষদের মধ্যেই এই অস্বস্তিকর কাশির সমস্যা লেগেই থাকে। বিশেষ করে সিজন চেঞ্জের সময় কিংবা ঠান্ডা লেগে অথবা জ্বর ইত্যাদি হলে। কাশি সাধারণত দুই ধরনের হয়, শুকনো কাশি বা আনপ্রোডাক্টিভ কাফ, যেখানে কোনো রকম কফ ওঠে না, আর আরেক ধরনের কাশি হলো কফ কাশি বা প্রোডাক্টিভ কাফ, যেখানে কাশলে কফ ওঠে। অসংখ্য ইউটিউব দর্শকদের অনুরোধে আজ আমি শুষ্ক কাশি বা ড্রাই কাফ প্রসঙ্গেই সংক্ষিপ্ত আলোচনা করতে চলেছি। ফ্রেন্ডস, কাশি কেন হয়, শুকনো কাশি কি কি কারণে হয়, কি কি পরীক্ষা নিরীক্ষা করার দরকার হয়, কোন কোন হোমিওপ্যাথিক ওষুধ অত্যন্ত কার্যকর ও কি কি ঘরোয়া পদ্ধতি অবলম্বন করা যেতে পারে, কি কি স্বাস্থ্যবিধি মেনে চলা দরকার, কি কি সাবধানতা অবলম্বন করা দরকার, এই সমস্ত জানতে হলে আমার এই ভিডিও আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন, কোনো প্রশ্ন থাকলে হোয়াটসঅ্যাপে লিখে জানাবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব বেল প্রেস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান আপনি সবার প্রথমেই পেয়ে যান। কাশি হলো এক ধরনের প্রোটেক্টিভ ফেনোমেনা বা আমাদের ফুসফুস ও শ্বাসনালীকে পরিষ্কার রাখার এক ধরনের প্রক্রিয়া, যেখানে ফুসফুসে অথবা শ্বাসনালীতে কোনো ধরনের ইনফেকশান হয়ে যদি কফ জমা হয় কিংবা শ্বাসনালীতে যদি কোনো ফরেন বডি আটকে যায় কিংবা কোনো উত্তেজক পদার্থ আটকে থাকে, তাহলে এই কাশি ফুসফুসে বা শ্বাসনালীতে আটকে থাকা কফ ও ফরেন বডি কিংবা ইরিটেন্ট সাবস্টেন্সকে তুলে ফেলতে সাহায্য করে, যার ফলে আমাদের শ্বাসনালী সবসময় পরিষ্কার থাকে এবং আমরা সুস্থ স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস নিতে পারি। শুষ্ক কাশি আবার দুই ধরনের হয়, যেমন অ্যাকিউট বা তরুণ প্রকৃতির, যেখানে হঠাৎ কাশি আসে, তার কারণ হয়তো বৃষ্টিতে ভিজে কিংবা ঠান্ডা লেগে, ভাইরাল ফিভার হলে বা অন্য যে কোনো কারণে ঠান্ডা লেগে এই কাশি হঠাৎ আসে, কয়েকদিন থাকে, আবার নিজে নিজেই সেরে যায়। এই ধরনের তরুণ বা অ্যাকিউট কাশি সাধারণত 2-3 সপ্তাহের মধ্যেই নিজে নিজেই সেরে যায়। অ্যাকিউট ব্রঙ্কাইটিস, ইনফ্লুয়েঞ্জা, হঠাৎ ঠান্ডা লেগে কাশি, এই ধরনের অ্যাকিউট ড্রাই কাফের উদাহরণ। আর দ্বিতীয় যে ধরনের কাশি হয় তা হলো ক্রনিক কাফ বা পুরাতন শুষ্ক কাশি। আর এই কাশি একবার আরম্ভ হলে খুব সহজে কমে না, মাসের পর মাস, বছরের পর বছর চলতে থাকে। আর ঠিকমতো চিকিৎসা না করালে এই ধরনের কাশি সহজে কমে না বা সারে না। ক্রনিক ড্রাই কাফ হবার কারণ কিন্তু অনেক, যেমন দীর্ঘদিন ধরে থাকা ব্রঙ্কাইটিস, অর্থাৎ ক্রনিক ব্রঙ্কাইটিসের কারণে যে কাশি হয় তা সহজে কমে না। আবার হাঁপানি বা ব্রঙ্কিয়াল অ্যাজমা হলে, অর্থাৎ ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ থাকলে তার কাশিও খুব শুকনো হয় এবং দীর্ঘদিন ধরে চলতে থাকে। এছাড়াও অ্যালার্জিজনিত কাশি, ধূমপানজনিত কাশি, পেটের খুব কমন একটা সমস্যা জিইআরডি অর্থাৎ গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজের ক্ষেত্রেও এই ধরনের শুকনো কাশি দেখতে পাওয়া যায়, যা দীর্ঘদিন ধরেই চলতে থাকে। আবার ফ্যারিঞ্জাইটিস, ল্যারিঞ্জাইটিস এই সমস্ত রোগ থাকলেও শুকনো কাশি হয়। তাছাড়া বাচ্চাদের আপার রেসপিরেটরি ট্র্যাক্টে অর্থাৎ এই ল্যারিংস, ফ্যারিংসে অ্যাকিউট ধরনের কোনো ইনফেকশান হলে তার থেকে একটা কন্টিনিউয়াস শুষ্ক কাশি লেগেই থাকে, যাকে বলা হয় ক্রুপ বা ঘুংড়ি কাশি। এই ধরনের কাশিতে শিশুরা দীর্ঘদিন ধরে ভুগতে থাকে। এছাড়াও দীর্ঘদিন ধরে অ্যান্টি হাইপারটেনসিভ জাতীয় ওষুধ খেতে থাকলে তার থেকেও ক্রনিক ড্রাই কাফ হতে পারে। হার্ট ফেলিওর বা হার্টের অন্যান্য কিছু কিছু রোগ হলেও সেক্ষেত্রেও এই ধরনের ড্রাই কাফ দেখতে পাওয়া যায়, যা খুব সহজে কমে না। পালমোনারি টিউবারকুলোসিস হলেও খুব কষ্টকর শুকনো কাশি হতে দেখা যায়। এছাড়াও শ্বাসনালীতে কিংবা ফুসফুসে কোনো ধরনের টিউমার হলে অথবা ক্যান্সার হলে তার থেকে
খুবই অস্বস্তিকর শুকনো কাশি হয় এবং তা খুব সহজে কমে না। যাই হোক, শিশু হোক বা বয়স্ক, যে কোনো ধরনের শুষ্ক কাশি হলে তা অবহেলা না করে একজন অভিজ্ঞ চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করতে হবে। উনি শারীরিক নানা রকম পরীক্ষা করে ও কিছু কিছু পরীক্ষা নিরীক্ষা, যেমন চেস্টের এক্স রে অথবা সিটি স্ক্যান করে, হার্টের কোনো রোগ আছে কি না তা জানার জন্য ইসিজি করে, কিছু কিছু রক্ত পরীক্ষা যেমন সিবিসি, ইএসআর, আর অ্যালার্জি আছে কি না তার জন্য আইজিই পরীক্ষা করে উনি বলে দিতে পারবেন ঠিক কী কারণে এই ধরনের শুষ্ক কাশি, আর সেই অনুযায়ী যথোপযুক্ত চিকিৎসার ব্যবস্থা করতে হবে। এখন আমি শুষ্ক কাশি বা ড্রাই কাফের জন্য কয়েকটি হোমিওপ্যাথিক ওষুধের লক্ষণ ও প্রয়োগবিধি আপনাদের জানিয়ে দিচ্ছি। প্রথমেই যে ওষুধের কথা বলবো সেটি হলো বেলাডোনা। বেলাডোনা একেবারে শিশু থেকে আরম্ভ করে সব বয়সের মানুষের মধ্যেই যদি শুকনো কাশি দেখতে পাওয়া যায় তাহলে প্রযোজ্য। যদি এই ধরনের কাশি কন্টিনিউয়াস হতেই থাকে এবং চোখ মুখ লাল হয়ে যায়, সঙ্গে জ্বরও আসতে পারে, এই ধরনের কাশি হলে বেলাডোনা 30 বা 200 প্রতি মাত্রায় 2-3 ফোঁটা সামান্য জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে 3 বা 4 বার খেতে হবে। এরপর যে ওষুধের কথা বলবো সেটি হলো ব্রায়োনিয়া অ্যালবা। ব্রায়োনিয়াও কাশির জন্য খুবই উপকারী ওষুধ। এক্ষেত্রে দেখা যায় কাশি সবসময় খুব শুকনো হয় এবং বিশ্রামে থাকলে কাশি কম থাকে, কিন্তু একটু মাত্র নড়াচড়া করলে বা কথা বলতে গেলেই প্রচণ্ড কাশি হয়, গলা মুখ শুকিয়ে থাকে, প্রচণ্ড জল পিপাসা পায়। এই সমস্ত লক্ষণে ব্রায়োনিয়া অ্যালবা 30 বা 200 প্রতি মাত্রায় 2-3 ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে 2 বা 3 বার খেতে হবে। এরপর যে ওষুধের কথা বলবো সেটি হলো ড্রসেরা। ড্রসেরার কাশিও খুব শুকনো হয়, কাশি হঠাৎ আসে আর এক নাগাড়ে অনেকক্ষণ ধরে কাশি হয়। কাশি একবার থেমে যাওয়ার পরে আবার ফিরে আসে। মাঝরাত্রে ঘুমের মধ্যেও প্রচণ্ড রকম কাশি হয়, কাশতে কাশতে বুকে ব্যথা হয়ে যায়। এই সমস্ত ক্ষেত্রে ড্রসেরা 30 বা 200 প্রতি মাত্রায় 2-3 ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে 2 বা 3 বার নিয়মিত খেতে হবে। এরপর যে ওষুধের কথা বলবো সেটি হলো রিউম্যাক্স। গলা খুসখুস করে যদি কাশি হয়, তা সে কথা বলতে গিয়েই হোক কিংবা বিছানায় শুতে গিয়ে হঠাৎ কাশি আসে, তাহলে সেক্ষেত্রে রিউম্যাক্স খুবই উপকারী। এই সমস্ত ক্ষেত্রে রিউম্যাক্স 30 বা 200 প্রতি মাত্রায় 2-3 ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে 2 বা 3 বার খেতে হবে। এরপর যে ওষুধের কথা বলবো সেটি হলো স্পঞ্জিয়া। হাঁপানির কারণেই হোক বা খুব ঠান্ডা লেগেই হোক, প্রচণ্ড দম বন্ধ করা কাশি হয়, সঙ্গে শ্বাসকষ্ট থাকে আর বুকের মধ্যে সাঁই সাঁই শব্দ হয়। ঠান্ডা জল খেলে এই কাশি বাড়ে আর গরমে সামান্য কমে। এই অবস্থায় স্পঞ্জিয়া টোস্টটা 30 বা 200 প্রতি মাত্রায় 2-3 ফোঁটা হাফ কাপ জলের সঙ্গে মিশিয়ে সারাদিনে 2 বা 3 বার খেতে হবে। এই সমস্ত ওষুধের মধ্যে থেকে যে কোনো একটা সিলেক্ট করতে হবে আর সেই ওষুধটাই খেতে হবে। সবচেয়ে ভালো হয় একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক চিকিৎসকের তত্ত্বাবধানে থেকে তার নির্দেশ অনুযায়ী ওষুধ খাওয়া। এই সমস্ত ওষুধ খাওয়ার সঙ্গে সঙ্গে কতগুলো ঘরোয়া পদ্ধতি অবলম্বন করা যেতে পারে, যেমন সামান্য গরম জলের সঙ্গে একটু নুন মিশিয়ে তাই দিয়ে গার্গল করতে হবে দিনে 2 বার বা 3 বার। এছাড়াও একটু স্টিম ইনহেলেশন নিলেও তাতেও এই ধরনের শুকনো কাশিতে অনেক উপকার হয়। দিনে 2-3 বার অল্প পরিমাণ উষ্ণ গরম জল খেলে তাতেও কাশির ধমক অনেকটাই কমে। এছাড়া কাশির সময় একটু মধু খেলে, একটু আদা চিবিয়ে খেলে, কাঁচা হলুদ চিবিয়ে খেলে শুকনো কাশি অনেকটাই কমে যায়। যারা ধূমপান করেন তাদের এই অভ্যেস সম্পূর্ণ পরিত্যাগ করতে হবে। এই সমস্ত ওষুধপত্র খেলে আর এই ধরনের স্বাস্থ্যবিধি মেনে চললে এই শুষ্ক কাশি বা আনপ্রোডাক্টিভ কাফের হাত থেকে খুব দ্রুত মুক্তি পাওয়া সম্ভব। আশা করি আমার এই ভিডিও সামান্য হলেও আপনাদের উপকারে আসবে। আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব এই আশা নিয়েই আজকের মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ, নমস্কার।